আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। ঝুম বৃষ্টি হচ্ছে, আর সকাল সকাল এরকম ঝুম বৃষ্টি দেখে একদম মনটাই একদম মনে হয় যে জুড়িয়ে গিয়েছে, একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর বৃষ্টি মানেই তো আমাদের বাঙালিদের খিচুড়ি, সবার ফার্স্টে আমাদের মাথায় চলে আসে খিচুড়ি। সবাই ঘরের সবাই ডিমান্ড করে যে আমরা খিচুড়ি খাবো, তো এর জন্য হচ্ছে সকাল সকাল খিচুড়ি বসিয়ে দিয়েছি, সবজি খিচুড়ি। আর বাহিরে এরকম বৃষ্টি দেখে এখন আয়াতে বাবা বলতেছে চলো বৃষ্টিতেই ভিজি। আর এত পরিমাণে খারাপ লাগছে, আগের কথা মনে পড়ে যখন স্কুল কলেজে পড়তাম, তখন তো বৃষ্টিতে ভিজতে ভিজতে বাসায় আসতাম। মানে অনেক দিন আসলে বৃষ্টিতে ভিজা হয় না, তো ভাবলাম যে আচ্ছা আয়াতের বাবা যেহেতু বলছে দেখি ভিজা যায় কি না। এই তো খিচুড়ি বসিয়ে দিয়েছি, আরেক চুলায় হচ্ছে গরুর মাংস বসিয়ে দিয়েছি, আর সবজি খিচুড়ি বসিয়েছি। একদম পাতলাও না, আবার একবারে ঝরঝরা খিচুড়িও না, হালকা হচ্ছে মাখা মাখা খিচুড়ি। তো খিচুড়ি বসিয়ে দিয়ে এখন ছাদে চলে আসলাম যে আসলে দেখি যে আজকে একটু বৃষ্টিতে ভিজি, কারণ অনেক দিন ভেজা হয় না বৃষ্টিতে। আর এখন ছাদে আসার পরে মনে হচ্ছে যদি আসলেই না আসতাম, আমার মনে হচ্ছে যে অনেক কিছু মিস করে ফেলতাম। আসার পরে এত ভালো লাগছে, মানে সব কিছু মিলে প্রকৃতি এত স্নিগ্ধ লাগছিল, আর ঝুম বৃষ্টি হচ্ছে। মানে অনেক দিন মনে হয় যে এরকম প্রকৃতি মানে ছাদে এসে দেখা হয় না। বললাম না অনেক দিনই ভেজা হয় না আসলে ওরকমভাবে। আর যেটা বলছিলাম যে আগের দিনগুলোর কথা, স্কুল কলেজ থেকে ভিজতে ভিজতে বাসায় আসতাম, তারপর কাজিনরা আমার যে চাচাতো বোনরা একসাথে বড় হয়েছি, তখন যে ভিজতাম, মানে এত ভালো লাগতো। ছোটোবেলার সেই সব কথা মানে মনে পড়ে গিয়েছে। আর মুরব্বীরা যে বলে যায় দিন ভালো, আসলেই সত্যি। আমার কাছে মনে হচ্ছে যত বড় হচ্ছি, মানে আমাদের পেছনে যেই টাইমটা ফেলে রেখে এসেছি, আমার কাছে মনে হচ্ছে না আসলেই তাই। পেছনের টাইমগুলো আরও অনেক বেশি সুন্দর ছিল। ছোটোবেলার ওই দিনগুলোর কথা মনে পড়লে অনেক খারাপ লাগে। একসময় যখন ছোটো ছিলাম তখন মনে হতো যে না আসলে মনে হয় বড় হলে ভালো লাগবে। এখন দেখি না, আসলে ছোটোবেলার দিনগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই তো বৃষ্টি উপভোগ করছি, আর আমি আশা করছি আমাদের আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি শান্তি দিবে, ঠিক আছে? মানে ঢাকার জীবন হয় কি এত কোলাহলময়, আর এই যে যারা বাহিরে জব করে তারা তো আসলে বুঝতেই পারেন এত ভাবসা গরম, এর মধ্যে এরকম বৃষ্টির স্নিগ্ধতা সবাইকে আসলে একটু এক মুহূর্তের জন্য হলেও চোখে একটা শান্তি দেয়। আসলে দিন শেষে শান্তিটাই হচ্ছে আসল। মানুষ তো আসলে এত কিছু কেন করে, সব কিছু শান্তির জন্যই। যদি আমাদের এই ভিডিও দেখে আপনাদেরকে একটু শান্তি দিতে পারি, এর জন্যই কিন্তু এই ভিডিওটা করা। আয়াত অনেক রিকোয়েস্ট করছিল যে আমি একটু ভিজি ভিজি, বাট না, যে ভয়ে ভিজতে দিচ্ছি না, যদি ঠান্ডা লেগে যায় এই ভয়ে হচ্ছে আর ভিজতে দিইনি। আর অনেক বেশি ভালো লাগছে আজকে বৃষ্টিতে ভেজার পরে। আর এই যে গাছপালাগুলো একদম সবুজ হয়ে আছে বৃষ্টিতে। এই তো আমাদের ভেজা শেষ, এখন চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না, কারণ আয়াত প্রচুর জ্বালাচ্ছে, আয়াত ভিজতে চাচ্ছে, দেখা যাবে ঠান্ডা লেগে যাবে। এখনও আসলে আম্মুর কথা মনে পড়ে গেল, যখন ছোট ছিলাম আম্মু ঠিক সেম করতো, যে আমরা একটু বৃষ্টিতে ভিজতে চাইলে আমাদের বোনদেরকে বের হতে দিত না। অনেক রিকোয়েস্ট করে হয়তো দেখা যেত একটু বের হতাম, তারপর বলতো তাড়াতাড়ি চলে আসো। এখন বুঝি মা হয়ে যে আসলে মাদের আসলে কতখানি টেনশন হয় সব কিছু নিয়ে। আসলে যখন যেই পরিস্থিতি দিয়ে যে যায় তখনই আসলে এই পরিস্থিতি বুঝে। আসলে প্রত্যেকটা স্টেজে এখন বুঝি আসলে মারা আসলে কত চিন্তিত থাকে বাচ্চাদেরকে নিয়ে। পৃথিবীতে কোনো কিছুর বিনিময়ে আসলে মায়ের তুলনা হয় না, মার তুলনা আসলে মাই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমাদের ব্লগটা ভালো লেগে থাকে আপনাদের কাছে, ইউটিউবের থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।